হে বন্ধুরা, আমরা হলিউডের বিভিন্ন মুভিতে অত্যন্ত ভয়ঙ্কর অনেক রেলপথের দৃশ্য দেখে থাকি, তবে বাস্তবে হয়তো আমরা এগুলো কখনোই দেখি না। তাই আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর কিছু রেলপথ দেখতে চলেছি, যেগুলো দেখার পর আপনি কখনো বিশ্বাস করবেন না যে বাস্তবে এত ভয়ঙ্কর রেলপথ থাকতে পারে। তো স্বাগতম আপনাকে ছায়াজগতের আর একটি নতুন এপিসোডে। আলবোলা রেলওয়ে সুইজারল্যান্ডের পাহাড়ের উপর দিয়ে তৈরি করা হয়েছে এই ভয়ানক রেলপথটি। এই রেলপথটি এমনভাবে তৈরি করা হয়েছে যার যাত্রাপথে আপনাকে পাহাড়ের ধার, খাদ ও পাহাড়ের সুড়ঙ্গের ভিতর দিয়ে অতিক্রম করতে হবে। মোট 55টি ব্রিজ ও 39টি সুড়ঙ্গ রয়েছে এই রেলপথটিতে। তবে এই ব্রিজ ও সুড়ঙ্গের মধ্যে সবথেকে সুন্দর স্থানটি হলো ল্যান্ড ওয়াসা ব্রিজ। মাটি থেকে 213 ফিট উপরে অবস্থিত এই ব্রিজটি সত্যি খুবই অসাধারণ। তবে ট্রেন থেকে এই ব্রিজের নিচে তাকালে আপনার হার্ট কেঁপে যেতে পারে, কারণ এই ব্রিজটির সাইডে সম্পূর্ণ ফাঁকা। সাইডে কোনো লোহার ব্যারিকেড না থাকায় ট্রেনে কোনো রকম একটু রাস্তাচ্যুত হলে 213 ফিট নিচে এসে পড়তে হবে। আসলে এই রেলপথটি অত্যন্ত ভয়ানক। রামেশ্বরম রেলওয়ে ইন্ডিয়ার চেন্নাইতে অবস্থিত এই রেলপথটি অত্যন্তই মারাত্মক। ভারতের এই রেলপথটি তৈরি করা হয়েছে সমুদ্রের উপর দিয়ে। ট্রেন যখন এই ব্রিজের উপর দিয়ে যায় তখন ভয়ে মানুষের শ্বাস বন্ধ হয়ে যায়। 2 কিলোমিটারের ব্রিজটি 1911 সালে তৈরি শুরু করে 1914 সালে গিয়ে শেষ হয়। পৃথিবীর প্রত্যেকটা ব্রিজ পানি থেকে অনেক উপরে তৈরি করা হয়, তবে এই ব্রিজটি পানির খুবই কাছেই তৈরি করা হয়েছিল। 1964 সালে সমুদ্রের খুবই বড় মাপের তুফান হয়, আর সেই সময় তুফানের কারণে রাস্তা থেকে ট্রেন পানিতে পড়ে যায় এবং প্রায় 150 জন মানুষ প্রাণ হারায়। গটিক ভায়াডা রেলওয়ে মায়ানমার। যারা সবসময় রোমাঞ্চের খোঁজ করতে থাকেন তারা মায়ানমারের এই ট্রেনে ট্রাভেল করতে পারেন। মায়ানমারের রেলপথগুলোর মধ্যে সবথেকে সুন্দর এবং সবথেকে ভয়ানক স্থানটি হলো গটিক ভায়াডা ব্রিজ। মাটি থেকে 355 ফিট উপরে অবস্থিত এই ব্রিজটি, যার চারপাশে সবুজে ঘেরা পাহাড় ও জঙ্গল অবস্থিত, এবং ট্রেনের যাত্রাপথে কুয়াশাচ্ছন্ন মেঘও দেখতে পাবেন। 1900 সালে তৈরি করা এই ব্রিজটির উপর দিয়ে যখন ট্রেন খুব ধীর গতিতে চলতে থাকে তখন ভয়ে যাত্রীদেরও শ্বাস ধীর গতিতে বন্ধ হতে থাকে। তারপরে পর্যটকরা এই দৃশ্যটি ক্যামেরা বন্দি করতে ভুলেন না। একাধারে ভয় ও নির্জন জঙ্গলের এই দৃশ্যটি উপভোগ করতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন। হোয়াইট পাস অ্যান্ড ইউক্যান রোড, আলাস্কা। 175 কিলোমিটার দৈর্ঘ্যের এই রেলপথটি আমেরিকা ও কানাডার মধ্যে সংযোগ পথ হিসেবে কাজ করে থাকে। এই রেলপথটি আলাস্কার সব থেকে ভয়ঙ্কর পাহাড়গুলোর মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। 1879 সালে যখন এইখানে সোনার অনুসন্ধান করা হচ্ছিল তখন এই রেলপথটি তৈরি করা হয়েছিল। আজও এই রেলপথের কিছু কিছু স্থান কাঠের তৈরি। এরকম ভয়ঙ্কর কিছু ব্রিজ ছাড়াও অনেক অন্ধকার সুড়ঙ্গ পথ দিয়েও এই ট্রেন চলাচল করে। কিছু কিছু স্থানে মাটি থেকে 3000 ফিটেরও বেশি উচ্চতায় এই রেলপথটি তৈরি করা হয়েছিল, যা সত্যি খুবই ভয়ঙ্কর। ডেভিস নোস রেলওয়ে, ইকুয়েডর। এই পাহাড়টি দেখতে মানুষের নাকের মতো, তাই এই রেলপথটির নাম দেওয়া হয়েছে নোজ। এই রেলপথটি পাহাড়ের ধার কেটে তৈরি করা হয়েছে, এই জন্য রেলপথের এক সাইডে খুব উঁচু এবং অন্য সাইডে বিশাল খাদ। যখন এই রেলপথে ট্রেন চলাচল করে তখন আপনার মনে হতে পারে এই বুঝি ট্রেন নিচে পড়ে যাবে। একবার ভেবে দেখুন, এখান থেকে ট্রেন নিচে পড়ে গেলে আপনার মৃত্যু ছাড়া আর কোনো উপায়ই থাকবে না। এমনকি বৃষ্টি ও শীতের সময় রেলপথগুলো পিচ্ছিল থাকায় এখানে ট্রেন চলাচল করা খুবই রিস্ক। তো বন্ধুরা, এই রেলপথগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সব থেকে ভয়ঙ্কর লেগেছে জানাবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর নিয়মিত রহস্য ও রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।